ওয়েল মাই ফ্রেন্ডস, আজ যে ভিডিওটি দিতে চাইছি এটাও একটা সাকসেসফুল কেস হবে যদি আমরা সারাতে পারি রোগীকে। আজকের কেস টেকিংয়ের ভিডিও আমি দুই রকম ভিডিও দিই। একটা হচ্ছে প্রথম দিনের কেস টেকিং, সবাইকে শেখানোর জন্য কেস টেকিং করে কোন অ্যাঙ্গেল থেকে কিভাবে একটা ওষুধ সিলেকশন করলাম সেই ভিডিও। এবারে ওষুধটি কাজ করতে পারে, নাও করতে পারে। আমাদের তো ফিক্সড ওষুধ নেই, সবারই জানা আছে হোমিওপ্যাথিতে কোনো ফিক্সড ওষুধ নেই। এই রোগের এই ওষুধ বলে কিছু হয় না হোমিওপ্যাথিতে। আর তার জন্যেই হোমিওপ্যাথিতে সবাই কৃতকার্য হতে পারে না, সবাই নামকরা চিকিৎসক হতে পারে না, সবাই সব রোগ সারাতে পারে না হোমিওপ্যাথিতে। তার কারণ একটাই, কারণ অনেকে ফর্মুলায় চলতে চায়। হোমিওপ্যাথির চিকিৎসা কোনো ফর্মুলায় চলে না। যারা ফর্মুলায় করতে গেছে তারাই বিপদে পড়েছে। যারা 5টা 10টা মিশিয়ে দিয়ে দেওয়ার চেষ্টা করেছে, সস্তায় নাম কিনতে চেয়েছে, টাকা পয়সা ইনকাম করেছে, কিন্তু রোগীকে ঠকিয়েছে। হোমিওপ্যাথির প্রতি বিশ্বাসঘাতকতা করেছে, রোগীর প্রতি বিশ্বাসঘাতকতা করেছে, হোমিওপ্যাথির নীতির প্রতি বিশ্বাসঘাতকতা করেছে। আরে নিজের প্রতি বিশ্বাসঘাতকতা করেছ, আত্মপ্রবঞ্চনা করেছ। কারণ হোমিওপ্যাথিতে ওইভাবে রোগ সারে না, তুমি জানো, সব বইয়ে পড়েছ, সব বইয়ে লেখা আছে। তুমি ঠকবাজি করছো। তাই এই সব ঠকবাজরা কেউ গাঁদা পাতা আর নির্যাস খাওয়াচ্ছে। সে জাকির হোসেন, অনেক কেস দেখিয়েছি। কেউ ব্যাঙের ছাতার রস খাওয়াচ্ছ, অ্যাগারিকাস মাস্কেরিয়াস দেখিয়েছি। কেউ মদে দেয় যে বীজ অ্যাবসিনথিয়াম খাওয়াচ্ছে, ওই সেই জাকির হোসেন। এই 3টে বিষাক্ত রস তার বাঁধা, যে কোনো বাচ্চা গেলে, যে কোনো বড় গেলে, যে কোনো বুড়ো গেলে। এমন অদ্ভুত নোংরা অসভ্য ইতর মার্কা চিকিৎসা আমি জীবনে দেখিনি। আর অনেকে এত অসভ্যতা না করলেও বিভিন্ন ওষুধ 5টা 10টা মিশিয়ে দিচ্ছে, ওস্তাদি করছে, আধুনিক হোমিওপ্যাথি করছে, প্রোটোকল বানাচ্ছি। আমার টাইটেল দিয়ে বানাচ্ছি, ব্যানার্জি প্রোটোকল বানাচ্ছি, মুখার্জি প্রোটোকল বানাচ্ছি। মল্লিকবাবু 10টা 12টা দিয়ে বলছে আমি মল্লিক মেথড বানাচ্ছি। রোগ সারে না। ওদিকে আবার দাস, শ্যামল না বিমল কি দাস, সে বলছে আমি 12টা ওষুধ দিয়ে রোগ সারাচ্ছি। আরে সেই 12টা ওষুধের মধ্যে তো এই বাচ্চা পড়বে না। তো এগুলো বললাম যে এগুলো হোমিওপ্যাথি চিকিৎসা নয়, এগুলো অপচিকিৎসা, হোমিওপ্যাথি। এভাবে রোগ সারে না। এই বাচ্চাটার কেস বলছিলাম, ভিডিও নিয়ে অনেকে বলে যে এইভাবে ভিডিও দেওয়া উচিত না, অমুক না। আরে আমি তো আমার রোগীদের পারমিশন নিয়ে, তার পারমিশন নিয়ে ইউটিউবে লক্ষ লক্ষ ভিডিও ছাড়া হয়, সেই রকম চিকিৎসকদের উপকারের জন্য ছাড়াই। তোমার অসুবিধাটা কোথায়? তোমার গাত্র দাওয়াটা কোথায়? তুমি ইতর কুয়ার ব্যাংক কুয়ায় থাকো না, তোমার আমার ভিডিও নিয়ে মাথা ব্যথা করার কি আছেটা কি? আমি তো আমার এই রোগীদের পারমিশন নিচ্ছি। আপনার ছেলের বাচ্চাটার যে কাশি কমছে না, ছত্তিশগড়, আমাদের ছত্তিশগড় প্রদেশ থেকে অনেক দূর থেকে আমার খবর পেয়ে এসেছে, বাচ্চাটার অনেক দিন থেকে কাশি হচ্ছে। সেই কাশি উনি বিভিন্ন জায়গায় দেখিয়েছেন। এই যে অল ইন্ডিয়া ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্স, তারা তো লিখেছে, এই যে আমার কথার সত্যতা প্রমাণ দিচ্ছি, তারা লিখেছে রেকারিং কাপ ইন মর্নিং, বহুত দিন থেকে, উইথ ভমিটিং, কন্টিনিউইং মিউকাস সিক্রিশন। অনেক জায়গায় দেখিয়েছে, অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা করেছে, অ্যালার্জি টেস্ট করেছে। সো কাশি কমছে না। তাই কি চিকিৎসা করলাম? হোমিওপ্যাথিতেই কাশি সারিয়ে দেবো, দিতে পারবো। তার কারণ এটা অ্যালার্জিক কাপ। এটা কোনো স্ট্রাকচারাল চেঞ্জ নেই, কোনো অ্যানাটমিক্যাল চেঞ্জ নেই, কোনো গঠনগত পরিবর্তন নেই, কোনো অর্গানের ক্ষতি নেই। অল ইনভেস্টিগেশনস আর নর্মাল। সো পিওরলি ইট ইজ অ্যান অ্যালার্জিক কাপ। অ্যালার্জি জিনিসটা শুনতে দেওয়া সহজ, মানে অনেকে বোঝে না। মানেটা খুব সহজ। যেই একটা চাটি আমি কাউকে মারতে গেলাম, সঙ্গে সঙ্গে সে অন্য কাজ করলেও তার অবচেতন মনেও তার হাতটা বেরিয়ে দৌড়ে আসবে আমার হাতটাকে প্রতিহত করার জন্য, আক্রমণ থেকে বাঁচার জন্য। এই দুটোর লড়াই, এই লড়াই হচ্ছে অ্যালার্জিক ম্যানিফেস্টেশন। ফুলের গন্ধ নিতে পারছে না, শরীর নিতে পারছে না, ধূপের গন্ধ নিতে পারছে না। কুকুর বিড়াল আদর করলে তাদের গায়ের গন্ধ, তাদের পশুর লোম শরীর নিতে পারছে না। বাগানে ঘুরলে ঘাসের পাতা গায়ে লাগলে শরীর নিতে পারছে না। তুলোর তোষকে শুলে
শরীর নিতে পারছে না, ঢেঁড়স খেলে শরীর সইতে পারছে না, চিংড়ি মাছ খেলে শরীর নিতে পারছে না। দিস ইজ কল অ্যালার্জিক ম্যানিফেস্টেশন। ওয়েদার, ঠান্ডা হাওয়া নিতে পারছে না, গরম নিতে পারছে না। সো ইট ইজ অ্যান অ্যান্টাগনিস্টিক রিলেশন বিটুইন দি এক্সটার্নাল ফোর্স, বিটুইন দ্য আউটার ফোর্স উইথ দ্য বডি ফোর্স, উইথ দ্য বডি, শরীরের সাথে বাইরের প্রতিবন্ধকতা। দ্যাট ইজ অ্যালার্জি। এর জন্য বেশিরভাগ রোগ হয় কাশি, শ্বাসকষ্ট, সর্দি এবং একজিমা। তাই এই তো একটি রোগ হলো অ্যালার্জি ডিজিজ। হাঁচি, কাশি, নাক দিয়ে জল পড়ছে, খাওয়ার সময় নাক দিয়ে জল পড়ে, কারণ ওই গন্ধগুলো, ওরা মশলার গন্ধ নিতে পারছে না। ঠান্ডা ওয়েদারে গেলেই থরথর করে কাঁপতে আরম্ভ করছে, নাক দিয়ে চোখ মুখ দিয়ে জল পড়ছে, নিতে পারছে না। সো অ্যালার্জিক কাফ। এই কাশিতে এত জায়গা ফেল করেছে, এরা কিছুই করতে পারেনি। আমাদের হোমিওপ্যাথিতে কী করতে পারে, আমি কেস্টিংয়ে কী ওষুধ দিচ্ছি, সেটাই আজকের ভিডিওতে দেখানো আমার উদ্দেশ্য। এই ভিডিও আপনার ছেলে নেওয়ার জন্য আপনার পারমিশন নিয়েছি, আপনাদের কোনো আপত্তি নেই। সুতরাং আমি এটাও দেখিয়ে দিলাম, এখন থেকে প্রত্যেক ভিডিওতে আমি বলে দেবো যারা যারা নাটক করে, নাটকবাজদের দেখানোর জন্য। আমাদের কেস্টিকিং করে আমরা 5টি 10টা মশলা মুড়িদের মতন, প্রোটোকল বাবুদের মতন, জাকির হোসেনদের মতন, শ্যামলদের মতন, মল্লিকদের মতন 10টা ওষুধ মেশাবো না। কারণ পলিফার্মেসি, আজকাল মডার্ন বিজ্ঞান বলছে পলিফার্মেসি মাস্ট বি অ্যাভয়েডেড, অন রিজন বিং দ্য ডেঞ্জার্স অফ কাউন্টার অ্যাকশন বিটুইন দ্য মেডিসিনস। মেডিসিনগুলো একে অন্যের ক্ষতি করতে থাকে। হয়তো একটা কোনো একটু কাজ করছে, অন্যরা তাকে ল্যাং মারার চেষ্টা করছে। আমাদের সমাজ জীবনে দেওয়া হয়ে থাকে। ডাক্তার রবীন বর্মন সাকসেস হচ্ছে, অনেক রোগী সারাচ্ছে, ল্যাং মারা দেয় কী করে, ফেসবুকে ল্যাং মারা কমেন্ট করে দেয় কী করে। তা শরীরেও তাই, একটা ওষুধ কাজ করতে থাকলে অন্য ওষুধগুলো প্রতিবন্ধকতার সৃষ্টি করে। আমরা একটাই ওষুধ দিই এই বাচ্চার জন্যে। আমরা একটা মাত্র ওষুধ সিলেকশন করেছি, অ্যান্ড দ্যাট ইজ ফসফরাস, এ গ্রেট মেডিসিন, এ গ্রেট ইনভেনশন অফ হ্যানিম্যান, এ গ্রেট ডিসকভারি অফ স্যামুয়েল ক্রিশ্চিয়ান ফ্রেডরিক হ্যানিম্যান। কেন ফসফরাস? এই বাচ্চা দেখতে ফিজিক্যাল মেকআপ ফসফরাস, টল, সিলিন্ডার, ইন্টেলিজেন্ট বয়, ডেডিকেট বয়। এর সাথে যোগ হয়েছে হিস্ট্রি অফ এপিস্ট্যাক্সিস। ফসফরাস ইজ এ হেমারেজিক ডায়াথিসিস লাইক আওয়ার ল্যাকেসিস, ক্রোটেলাস হরিডাস, হ্যামামেলিস, মিলিফোলিয়াম, ইপিকাক, কার্বোভেজ, সাভাইনা, সিকেলিকট। Hemorrhagic diathesis, tendency. Diathesis means tendency. Catches cold diathesis. That is called leukophlegmatic diathesis. Scrofulous diathesis, glandular. So, diathesis, hemorrhagic diathesis. Phosphorus is a wonderful medicine. Epistaxis is there. Vomiting, on and often, প্রায় বমি করে, এবং এই কাশির পরে তো অবধারিত বমি করে। যখন এই কাশি হয় তখন এই বমি করে, এবং খেলতে গেলে বমি করে, কান্না করলে বমি করে। ফসফরাস ইজ এ গ্রেট মেডিসিন ফর ভমিটিং। আমি বারবারই বলেছি, ওষুধের সিমটোমেটোলজির সাথে যদি প্যাথোলজিটাও কাভার করে তাহলে আরও ভালো। আমার এপিস্ট্যাক্সিস ফসফরাসে আছে, আমার ভমিটিং ফসফরাসে আছে, আমার ফিজিক্যাল মেকআপ ফসফরাস কভার করলো। ফসফরাসের ফিয়ার অফ ডার্কনেস, মেন্টাল সিমটম, দ্য হাইয়েস্ট সিমটম অফ হিউম্যান বিংস। মানুষের সব থেকে বড় জিনিস মন। এই মন আছে বলে মানুষ থেকে লোয়ার অ্যানিম্যাল পার্থক্য হয়। মানুষ হাসে, মানুষ কাঁদে, মানুষের আবেগ আছে, মানুষের অনুভূতি আছে, মানুষের সেন্সেশন আছে, যা ইতর প্রাণীর, লোয়ার শ্রেণীর প্রাণীদের মধ্যে নেই। তাই মেন্টাল সিমটমের দাম আমরা বেশি দিই, কারণ মানুষের চেতন মনের ভিতরে আর একটা মন আছে, যাকে আমরা বলি সাবকনসিয়াস মাইন্ড বা অবচেতন মন। মন মানুষকে কন্ট্রোল করে। মাইন্ড কন্ট্রোলস দ্য বডি, তারপরে শরীর চলতে থাকে। এই ভদ্রলোকের মনে হয়েছে ছেলেকে আমাকে দেখাবে, উনি ট্রেন ধরেছেন, বাস ধরেছেন, হেঁটে এসেছেন, পায়ের কাজ করেছে, হাতের কাজ করেছেন, হাত দিয়ে ট্রেনের হ্যান্ডেল ধরেছেন, পা দিয়ে হেঁটে এসেছেন। ইট ইজ দ্য ডিসিশন অফ মাইন্ড। মনেই প্রথমে ডিসিশন এসেছিল আমি যাবো কলকাতায় ডাক্তার রবীন বর্মনকে দেখাবো। কে আগে ডিসিশন নিয়েছিল? হাত দিয়ে ট্রেন ধরেছে, পা দিয়ে হেঁটেছে, কিন্তু ডিসিশন নিয়েছিল মন। মাইন্ড কন্ট্রোলস দ্য বডি, মাইন্ড কন্ট্রোলস দ্য ফিজিক, মাইন্ড কন্ট্রোলস দ্য আদার পার্টস অফ দ্য বডি। Mind is the head. Mind is the orchestra of this band. Mind is the band master.
সো আমরা মেন্টাল সিমটমকে গুরুত্ব দিই, যে সিমটমকে অ্যালোপ্যাথিক ডাক্তাররা বোঝে না, মানে না, জানে না, চিন্তা করে না, ভাবে না, ভাবার অবকাশ পায় না। So mentally the child has great fear of darkness and restlessness. All these symptoms go in favor of phosphorus. So phosphorus covers the mental symptoms, fear of darkness, restlessness to the infinity, desire for ice cream, desire for salt, and the pathological symptoms, vomiting tendency, epistaxis, and moreover the physical makeup of the child led me to think of phosphorus. Phosphorus contraindication page. মিষ্টি খেতে ভালোবাসে, আমরা যারা ম্যাথমেটিক্যাল স্টাডি করি সবসময় দেখেছি ফসফরাস অ্যাভারশন টু সুইটস, এই বাচ্চা মিষ্টি খেতে ভালোবাসে। ফসফরাসে পিপাসা বেশি, এই বাচ্চার পিপাসা কম। ফসফরাসে খিদে বেশি, এই বাচ্চার খিদে কম। তাহলে তিনটে কন্ট্রাইন্ডিকেশান, এই কন্ট্রাইন্ডিকেশানগুলো রেপার্টরি কীভাবে তৈরি হয়েছে? এই বাচ্চাকে যদি ফসফরাসে কাশি, যে কাশির জন্য উনি এতদিন ধরে ঘুরে বেড়াচ্ছেন, দৌড়ে বেড়াচ্ছেন, ছোটাছুটি করছেন, এক ডাক্তার থেকে আরেক ডাক্তারের কাছে যাচ্ছেন, এক হসপিটাল থেকে আরেক হসপিটালে যাচ্ছেন, যদি ফসফরাসে এই বাচ্চা ভালো থাকে তাহলে ফসফরাসের আমাদের রেপার্টরিতে যোগ হবে অ্যাপিটাইট ওয়ান্টিং, অলসো ফসফরাস, থার্স্টলেস, অলসো ফসফরাস, ডিজায়ার ফর সুইটস, অলসো ফসফরাস। এগুলো ক্যান্সার রেপার্টরিতে থার্ড গ্রেডে আছে কিছু কিছু, তখন আমরা ফার্স্ট গ্রেডে দিতে পারবো যদি স্ট্রংলি আমরা পেতে পারি। সো দিস ইজ দ্য ভিডিও মাই ফ্রেন্ডস, আই হ্যাভ গিভেন ফসফরাস ফর দি চাইল্ড হু হ্যাজ বিন সাফারিং ফর কাফ ফর লাস্ট ফিউ ইয়ার্স, অ্যান্ড my selection is phosphorus on the basis of the constitution and the totality. Let's see the result. I shall share you the case. Please stay with me, stay with my YouTube channel.